মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট পুরো রেডি। উপরে শুধু খালি ধনে পাতা দিয়ে দিলে পুরো রেডি। অনেক দিন পরে আজকে সব কিছু আইটেম পেয়েছি কুমড়ো ঘন্ট বানানোর জন্য, তো অনেক খুশি আমি। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিবানী লাইফস্টাইল। গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। আমি আমার ব্লগটা সকাল 8:30 থেকে শুরু করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালের বাসি কাজ সেরে নিয়েছি আর এখন নাস্তা বানাতে যাব। আর ওর বাবা সকাল 7টা থেকে কাজে চলে গেছে, আর মেয়েও বিছানা থেকে উঠে পড়ে ওর কাজ ও করে নিয়েছে, এখন পড়তে বসেছে। তো যাই, আমি এখন নাস্তাটা বানিয়ে নেই। আজকে নাস্তাতে পাস্তাই বানাবো। পাস্তাটা বের করে নিয়েছি একটা প্লেটে। আর পাস্তা বানানোর জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি দেখো। আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর এখানে টমেটো কুচি নিয়েছি। আর এপাশে পাস্তাটাকে সেদ্ধ করার জন্য একটা বর্তনে জলটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পাস্তা। আর পাস্তাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিলে বর্তনের গায়ে জড়ে না পাস্তাগুলো, তাই আমি তেল দিয়ে দিলাম। তো পাস্তাটাকে 2-3 মিনিটের মতো গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। তো এখন সেদ্ধ হয়ে গেছে, গরম জলটা ছেঁকে নিয়েছি। আর কত সুন্দর ঝরঝরেও হয়েছে, তেল দিয়েছিলাম বলে ঝরঝরে হয়েছে। এই দেখো, দেখেছো? আর কড়াইতে এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেব কারি পাতা, তারপরে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। এটা একটু ভেজে নেব তেলে। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালো করে তেলে ভেজে নেব। পেঁয়াজটা দেওয়ার পরে তেলে ভেজেও নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা, ওটাও একসঙ্গে দিয়ে দেব। তারপরে ওটাকেও ভেজে নেব ওর সঙ্গে। টমেটোটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর উপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু সয়া সস দেব। সয়া সসটা দিলে খেতে খুব দারুণ লাগে, সয়া সসটা দিলাম। এবার দিয়ে দেব টমেটো সস। টমেটোটা দিয়েছি তাই টমেটো সসটা একটু কম দেব, নাহলে বেশি টক হয়ে যাবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দেব অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দেব পাস্তা। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে পাস্তাটাকে মাখিয়ে নেব। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। তোমরাও বাড়িতে এই রকম পদ্ধতিতে ট্রাই করতে পারো, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। পাস্তাটা দেওয়ার পরে 2 মিনিটের মতো নাড়াচাড়া করেছিলাম। তো এখন পাস্তাটা পুরো রেডি হয়ে গেছে, ঝরঝরে পুরো পাস্তা হয়ে গেছে রেডি সকালের নাস্তাতে। এর উপরে দিয়ে দেব ধনে পাতা, দিলে পুরো রেডি। এবার মেয়ের জন্য অল্প পরিমাণে প্লেটে সার্ভ করে নেব। মেয়েও স্নান করে রেডি হয়ে গেছে, আর আমিও ওর জন্য প্লেটে নাস্তা রেডি করে ফেলছি। আর ও রেডি হতে হতে পাস্তাটা ঠান্ডা হয়ে যাবে সুন্দর করে, ওকে খাইয়ে দেব। এই দেখো, দেখেছো?
মেয়ে নাস্তা করে রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, আর আমিও রেডি হয়ে গেছি ওর সঙ্গে আজকে স্কুলে যাব টিচারের সঙ্গে কথা বলতে। কারণ ও কালকে স্কুল যেতে পারেনি, ওর জ্বর হয়েছিল, আজকে ভালো আছে, কাল থেকেই ভালো আছে। তো টিচারকে বলতে হবে কেন যাইনি স্কুলে কালকে। তো যাই হোক, মেয়েকে নিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসি। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে সবজি কেটে নিয়েছি, আর সবজিওয়ালা এসেছিল আজকে সজনে ডাঁটা নিয়ে। তো কালকে মাছ তো এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম মাছের মাথা আছে। তো আজকে ভাবলাম সজনে ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে মাছের মাথা দিয়ে আজকে ঘন্ট বানাবো। তাই সজনে ডাঁটা, কুমড়ো, আলু সব কাটা হয়ে গেছে, সেদ্ধটা বসাবো। আর ও আজকে কাজে থেকে এখনো পর্যন্ত আসেনি, তাই ভাবলাম সবজিটা কেটে নিই, সেদ্ধ হতে হতে আমি স্নানটা করতে যাব। তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সঙ্গে জল দিয়ে দিয়েছি। আর এখানে সেদ্ধতে দেব টমেটো, আদা কুচি আর কাঁচা লঙ্কা। তো একসঙ্গে সেদ্ধতে দিয়ে দেব। আর এইগুলো সেদ্ধতে দিলে না তরকারির টেস্টটাই পুরো অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, সেদ্ধটা হতে হতে তাড়াতাড়ি গিয়ে আমি স্নানটা করে আসি। সব কিছু দিয়ে দিয়েছি সেদ্ধতে, পরিমাণ মতো লবণ দিয়ে দেব এরপরে, আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। স্নান করে নিয়ে ফুল তুলে নিয়ে চলে এসেছি। আজকে 3 রকমের ফুল পেয়েছি। একটা পিঙ্ক কালারের জবা পেয়েছি, দেখো কত বড় একটা জবা, দেখো, দেখেছ? পিঙ্ক কালারের জবা পেয়েছি, লঙ্কা জবা এনেছি, আর এনেছি হোয়াইট কালারের জবা। তো যাই হোক, আর ও চলে এসছে নাস্তা করতে। তো আমি যাই পুজোটা করে দিয়ে আসি। পুজো করা শেষ, আর এখানে প্লেটে নিয়ে চলে এসেছি পাস্তার উপরে দিয়েছি শসা কুচি আর পেঁয়াজ কুচি, উপরে টমেটো সস অল্প দিয়েছি, আর একটু গ্রিন চিলি সস দিয়েছি। তুমি খাবে না? নাও, একটা স্পুন খাও। ভালো হয়েছে? থ্যাংক ইউ। ওর সঙ্গে নাস্তা করে নিয়ে চলে এসেছি দুপুরবেলা রান্না করব বলে, আর ও তো নাস্তা করে চলে গেছে কাজের দিকে। তো যাই হোক, আজকে বলেছিলাম তো কুমড়ো ঘন্টই বানাবো। তো আজকে সব কিছু আইটেম হাতের কাছে পেয়েছি। সব কিছু বলো তো, মাছের মাথাও পেয়েছি, সজনে ডাঁটা পেয়েছি, কুমড়ো পেয়েছি। তো তাহলে থাকা যায়? তোমরাই বলো। যেদিন কুমড়ো থাকবে সেদিন সজনে ডাঁটা থাকবে না, আবার সজনে ডাঁটা কুমড়ো থাকলে মাছের মাথা থাকবে না। তো আজকে পেয়ে গেছি সমস্ত কিছু, তো তাহলে ছাড়া যায় বলো? আর এখানে কুমড়োর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মাছগুলো এখানে আর একটু তেলে ভেজেও নিয়েছি। এই মাছগুলো ঝাল দিয়া বানাবো মাখা মাখা করে। আর মাছের মাথা, একটা মাথা দিয়ে আজকে কুমড়োর ঘন্ট বানাবো। তো যাই হোক, বানিয়ে নি কুমড়োর ঘন্ট। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর অল্প পরিমাণে জিরে নিয়েছি। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, বানিয়ে নিই। আর এখানে রসুনটাও থেতো করে নিয়েছি। আসলে কি জানো তো, টাইম হয়ে গেছে দুপুরবেলা রান্নার জন্য, আর খেতেও চলে আসবে ও 1টা কিংবা 1:30টার আগে। তো তার আগে আমাকে রান্না শেষ করে রাখতে হবে। এমনিতে লেট হলে বকে না, কবে কবে রান্না করতে করতেও চলে আসে, তোমাদেরকে তো বলেছি আগে থেকে, আজকেও বলছি, বকে না। তবুও তার টাইমটা কেন ওয়েস্ট করবো, কাজের ঝামেলাতেও থাকে। তো ঝামেলার ভেতরে খেতে আসে আমার সঙ্গে, খাবে বলে একসঙ্গে। তো ওর টাইমটা নষ্ট করাটা উচিত নয়, তাই আগে থেকে রান্না করে রাখাটাই ভালো, তাই না? মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট পুরো রেডি। উপরে শুধু খালি ধনেপাতা দিয়ে দিলে পুরো রেডি। অনেক দিন পরে আজকে সব কিছু আইটেম পেয়েছি কুমড়ো ঘন্ট বানানোর জন্য। তো অনেক খুশি আমি। তো এপাশে হয়ে গেছে মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, আর এপাশে ঝাল দেওয়া ফুটছে তরকারিটা। এর মধ্যে দিয়ে দেব মাছ, আলু দিয়েই ঝাল দেওয়াটা বানিয়েছি, মাখা মাখা বানাবো। 3 জনের 3টা মাছ দিয়ে দেব। তরকারি তো ওপাশে হয়ে গেছে, আর এপাশে ভাতটাও হয়ে গেছে।
তা আজকে দুটো কড়াই বসিয়ে দিয়ে ঝটপট করে রান্নাগুলো সেরে ফেলেছি, শুধু ওর আসার অপেক্ষা। ও এলে একসঙ্গে বসে দুপুরবেলায় ভাত খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।